আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এই কয়েলটা নিয়ে করব। তো এর আগেও একটা নতুন কয়েল নিয়ে, এটা নতুন কয়েল হয়ে এসছে, আগে বলে দিই এটা নতুন কয়েল হয়ে এসছে। তো এর আগেও আমি নতুন কয়েল নিয়ে ভিডিও বানিয়েছিলাম। তো সেটাতে কি ছিল, এই যে নিচের পোর্শনের যে বাটিটা সেটাতে পুশ সিস্টেম ছিল, ঠিক আছে। কয়েলের বেশিরভাগ এখনকার ফ্যানে আসে স্প্রিং বা এরকম সিস্টেম, যে এর মধ্যে কোনো স্প্রিং থাকে না, ঠিক আছে। তো এই দুই রকম সিস্টেমেরই এখন কয়েল আসছে, আর বুশ সিস্টেম এখন খুব একটা আসে না, এখন ডবল ব্যারিংয়েরই কয়েল আসে। বুশ সিস্টেম একটা এসেছিলো আমার কাছে, সেই জন্যই তোমাদের ভিডিও করে আমি দেখিয়েছি। তো আজকে যেহেতু বুশ সিস্টেম নেই বা স্প্রিং সিস্টেমের কয়েল নেই, আজকে শুধু জাস্ট নর্মাল সিস্টেমের কয়েল, যেটা ব্যারিংয়ে বসে যাবে, এখানে কোনো, এই জন্য এই ভিডিওটা বিশেষ করে করা। আর এ হচ্ছে এই পুলারের ব্যাপারে আজকে কিছুটা বলবো। এর হচ্ছে 62 বেয়ারিং খোলার পুলার, এর আগেও আমি দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। তো এই পুলারটার ব্যাপারে আজ বিশেষ করে এই পুলারটার ব্যাপারে আজ বলবো। তো দেখো, এটা হচ্ছে ফ্যানের নিচের পোর্শন। তো এই পোর্শনে কী হয় ব্যাপারটা, পুলারটা কীভাবে কাজ করে সেটাই তোমাদের আজ দেখাবো। চলো কুলারটা, এটা পোর্শনটা খুলে নিই পুরো। এটা এরকম ভেতরে যখন ঢুকে যায়, এই যে দুটো অংশ, এই যে দুখানা অংশ দেখতে পাচ্ছ, এটা এর ভেতরে এভাবে ঢুকে যায়। ঢুকে গেল, এইভাবে নাটটা যখন ঢোকাচ্ছি, দেখো, ঠিক আছে। ব্যাপারটা কি হয়, এক সেকেন্ডে বেয়ারিং নিয়ে তোমাদের দেখাই। তো চলো আগে একটা কাজ করি, এটা এই বেয়ারিংটা বের করে তোমরা এই বেয়ারিং দিয়ে আমি বোঝাচ্ছি। এটা আমি প্রথমে ঢুকিয়ে নিচ্ছি, ঠিক আছে, এখানে লাগিয়ে নেব। এটা ঠিক এভাবে ঢুকিয়ে নিয়ে এভাবে ঘোরাতে হবে। ঘোরালে খুলে বেরিয়ে আসবে ব্যারিংটা, ঠিক আছে। এটা নিচের দিকে, এটা হচ্ছে বলে দিই একবার, এটা অনেক ফ্যানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এটা একটা ওয়াশার, এই ওয়াশারটা হচ্ছে 6201 বেয়ারিংয়ের ওয়াশার। এই ওয়াশারটা কিনতে গেলে বলতে হবে 6201 বেয়ারিংয়ের ওয়াশার, ঠিক আছে। এটা এখানে এভাবে লাগাতে হয়, সব ফ্যানে যে থাকবে তা নয়, অনেক ফ্যানে দিতে হয়, নয়তো কিন্তু অসুবিধা হয়, বেয়ারিং ঠিক ফিটিং হতে চায় না। তো এই যে বেয়ারিংটা আছে, আর ঠিক কী হয় ব্যাপারটা দেখো, এই যে পুলারটা আছে, তো এই বেয়ারিংটা এভাবে সেট হয়, এই ঠিক এভাবে সেট হয়ে যায়, ঠিক আছে। এবার দেখো তোমাদের দেখায়, এ দেখো বেয়ারিংটা কিন্তু আমি এখন ইজিলি পেছন দিকে রাখি, ইজি বের করে নিতে পারছি। কিন্তু যখনই আমি এটা এখানে ঢোকাবো, এই রডটা পুরোপুরি এই মাথা পর্যন্ত আসবে। যখনই এটা ঢোকাবো, দেখো বেয়ারিংটা আর কিন্তু বাইরে বেরোবে না, এটা টোটালি লক হয়ে গেছে, ঠিক আছে। বেয়ারিংটা ভেতরে বেরোবে না, এভাবেই লক হয়ে বেয়ারিং খুলে আসে। এই পুলার এভাবেই কাজ করে। এটা হচ্ছে 6201 আর 6202 দুটোরই পুলার আছে। আর 6203-এর ক্ষেত্রে এখন আপাতত পুলার লাগে না, কারণ 6203-এর ক্ষেত্রে কী হয়, উপর নিচ দুই দিকেই বেশিরভাগই রিংটা মেরে খুব সহজেই 6203 বেয়ারিংটা খুলে নেওয়া যায়। আর পাম্পের ক্ষেত্রে যদি বড় স্যাপ হয়, সেই বেয়ারিং খোলা একটা ব্যাপারে আমি তোমাদের পরে বোঝাবো, যদি আমার কাছে পাম্প যখন আসবে তখন আমি বোঝাতে পারবো, এরকম ভিডিওতে বলে বুঝবে না। তো এখন আমার কাজ হচ্ছে যেটা, এই বেয়ারিং ওয়াশ করা, আর যেটা হচ্ছে এই ফ্যানটা ফিটিং করা। তো সেই ভিডিও আমি শর্টে আজকে দেখাবো, কারণ এই ভিডিও আমি আগেও বানিয়েছি। তো এটা, এই ফ্যানটা খোলার ভিডিও কিন্তু আমি তোমাদের অলরেডি দিয়ে দিয়েছি। এই যে কয়েলের যে লিডটা ছিল, এই লিড দিয়ে ফ্লাশ হচ্ছিল, আগুন আগুন ধোঁয়া বেরোচ্ছিল, তোমাদের একটা স্ক্রিনশট আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক ঠিক এই ভিডিওটার, ঠিক আছে, থাম্বনেল কী দেওয়া আছে না আছে সব আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, তো দেখে নাও। এই ডিটেলসে আছে, আমার চ্যানেলে গেলে দেখতে পাবে। আগে ওই ভিডিওটা দেখে এসে তারপর এই ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে। তো চলো আমি আগে প্রথমে বেয়ারিংটা ওয়াশ করে নিই।
তো আমার বেয়ারিংয়ের গ্রিস পিসটা রোটার ফোটার ঘষার, যেগুলো আমরা সবসময় প্রত্যেক ভিডিওতে বলে থাকি, তো সেগুলো আমি আগেই কমপ্লিট করে ফেলেছি। ভিডিওটা এর জন্য আমি বড় করবো না, কারণ ওগুলো আবার করা মানে তোমাদের বোরিং করা, মানে এক জিনিস বারবার দেখাতে না আমি না দেখিয়ে নেবো, তোমাদের দেখতে ভালো লাগবে না, একই জিনিস প্রত্যেক ভিডিওতে দেখাচ্ছি। তো এবারের ব্যাপারটা হচ্ছে, এখানে আমি প্রথমে এখানে কোনো স্প্রিং সিস্টেম নেই, ঠিক আছে, জাস্ট এটা এরকম বসিয়ে যাবে। চলো এটা বসিয়ে নিই। সরি, তারটা ঢুকছে, ঠিক পয়সা মতো ঘুরছে কিনা দেখে নেবে। এবার বডিটাকে রেখে ওপর দিয়ে হালকা করে, মানে খুব একটা জোরে না, হালকা করে এখানে মেরে দাও, ঠিক আছে, হালকা করে মেরে দাও। আচ্ছা, এটা 3 লিডের কয়েল, এই কয়েলটা হচ্ছে 3 লিডের। এবার এক সেকেন্ড, এইবার ওপরের ঢাকনাটা লাগিয়ে দেবে। আচ্ছা, আরেকটা কথা, আচ্ছা এই ভিডিওতে বলবো না, পরের ভিডিওতে আমি একটা কথা বলবো কয়েল নিয়ে তোমাদের। আমি এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো, যে হালকা করে মেনে দাও, নাটের পজিশনটাকে ঠিক রেখে মেরে দিয়ে প্রত্যেকটা নাটকে পজিশন মতো বসিয়ে আস্তে আস্তে এবার এগুলোকে টাইট করে দাও। দেখো, একটা জিনিস খুব ভালো হলো, টাইট হচ্ছে। টাইট হলে কি করবে, এই ব্যাপারটা আমি এখানে দুখানা টিপস দেখাচ্ছি। যদি ধরো সিটিংসের পর এরকম টাইট হয়, এরকম ঘুরছে, দেখো, আবার ঘুরতে গিয়ে বডিও ঘুরে যাচ্ছে, ঠিক আছে, আবার পুরো টাইট হয়ে গেছে। কী করবে, প্রথম টিপসটা তোমরা এভাবে ধরে একবার দুবার মেনে নাও, দেখো এটা ফি হচ্ছে কিনা। ফি হয়নি, সেকেন্ড স্টেপ, এরকম হাতুড়ি নাও, নিয়ে হালকা হালকা দরকার পড়ে হাতুড়ির ওপর একটা কাঠ রেখে দেবে, মানে এরকম বডির ওপর কাটে, তারপর হাতুড়ি দিয়ে ঠুকতে পারো, বা কাঠে হাতুড়ি নিয়ে নিতে পারো, হালকা করে ঠুকে দাও যাতে জায়গা মতো বসে যেতে পারে। এবার দেখো ফি হয়েছে কিনা, কিছুটা হয়েছে, এখনও বাকি আছে। এবার 3 নম্বর টিপসটা তোমাদের দেখাচ্ছি, দেখো, এবার 3 নম্বর টিপসটা দেখো, তারগুলোকে ওপর পজিশনে করে এরকম একটা কলের পাইপ খুব ঢুকিয়ে হাত করে দিয়ে মেরে দাও। এবার 100% মাল ফ্রি হয়ে যাবে, ঠিক আছে। এইবার তারপরের কাজ কি, দেখো, যতবার ঘোরাবো ফ্রি করবে একটু। এবার কি করবে, এটা 3টে লিডের কয়েল আছে, ক্যাপাসিটার হোল্ডারগুলো লাগিয়ে দাও। তারপর আমি 2.25 ক্যাপাসিটার নিয়েছি, এখানে নতুন ক্যাপাসিটার নাও, কানেকশান দেখে নাও, লাল দুটো ব্লুই ক্যাপাসিটারে যাবে, কানেকশান জুড়ে দাও, कोई चाप नहीं, কানেকশান জোড়া কমপ্লিট। এবার টেস্টিং তার নিয়ে নিতে হবে, চলো কোনটা লাইন দিতে হবে। এদিক খুললে ঠিকঠাক, ঠিক আছে, উল্টো হচ্ছে, সোজা হচ্ছে,
তো আমরা কি বুঝলাম, এটা এই দুটো তারে লাইন যাবে। চলো পুরো ফিটিং করে নিই। চলো ফ্যানটাকে আমাদেরকে চালিয়ে দেখাই।